নমস্কার বন্ধুরা, দারিংবাড়ি ভ্রমণের তৃতীয় দিনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সুস্থ আছেন, বাড়িতে আছেন। এইভাবে আমার ভিডিওর পাশে থাকুন। আজকে আপনার ঘুরে দেখাবো। প্রথমেই আমরা দেখব পাইনসের ফরেস্ট, তারপর চলে যাব মৃদুবান্দা ওয়াটারফল, রাস্তাতে দেখে নেব খাসাডা ওয়াটারফল, তারপর ভ্রমণ করব জিরাং মনাস্ট্রি, তারপর চলে যাব তপ্তপানি হট স্প্রিং ওয়াটার, তারপর চলে যাব তপ্তপানি ডিয়ার পার্ক, আর সব শেষে আমরা পৌঁছে যাব গোপালপুরে আমরা রাত্রি বাস করব। খুব সকাল সকাল উঠে আমরা আগে দেখে নিই আমাদের ডিয়ার্স ইকো হোম, যেখানে আমরা দারিংবাড়িতে দুদিন রয়েছি, তার প্রাকৃতিক সৌন্দর্য। চলুন আমরা উপভোগ করি। আমরা এসে পৌঁছলাম আমাদের প্রথম গন্তব্য পাইনের ফরেস্ট। রাস্তার দুদিকে রয়েছে পাইনের ফরেস্ট। দারুণ লাগবে আপনার এখানে কিছুটা সময় কাটান, ফটোগ্রাফি করুন, ভিডিওগ্রাফির জন্য আদর্শ স্থান। চলুন দেখে নিই আমরা পাইনের ফরেস্ট। এসে পৌঁছলাম আমাদের দ্বিতীয় গন্তব্য সিনিক ভিউ পয়েন্ট। চলুন দেখে নিই। পাহাড়ের মধ্যে ছোট্ট রাস্তা চলে যাচ্ছে, দেখার মতো একটা স্থান। আমরা চলে এলাম আমাদের থার্ড ডেস্টিনেশন মৃদুবান্দা ওয়াটারফল। ওয়াটারফলটিতে গেলে 180টি ধাপ নামতে হবে। ধাপগুলি বয়স্কদের ক্ষেত্রে একটু কষ্টকর, তাও চলুন দেখে নিই মৃদুবান্দা ওয়াটারফল।
মৃদুবান্দা ওয়াটারফল দেখে এবারে আমাদের গন্তব্য খাসাডা ওয়াটারফল। দেখুন রাস্তার সৌন্দর্য, দুদিকে ঘেরা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটি চলে যাচ্ছে, তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। চলুন উপভোগ করি। ভাবছেন যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো শেষ হচ্ছে না, খাসাডা ওয়াটারফল কোথায়? একটু অপেক্ষা করুন, খাসাডা ওয়াটারফলও থাকবে, তপ্তপানিও থাকবে। দেখা হচ্ছে পরের এপিসোডে। চলুন আমরা একটা নতুন রাস্তা খুঁজি খাসাডা ওয়াটারফল দেখার জন্য। কিভাবে খুঁজে পেলাম খাসাডা ওয়াটারফলের রাস্তা, সেই গল্প নিয়ে আসবো পরের এপিসোডে।
চোখ রাখুন আমার চ্যানেল ইউটিউবের পর্দায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওর জন্য। ধন্যবাদ।